নষ্ট সিলিং ফ্যান কিভাবে ঠিক করি আপনারা লক্ষ্য করে দেখলে নিজে থেকেই সমাধান করতে পারবেন। দেখেন বেয়ারিং ফ্রি রয়েছে, শুধুমাত্র এর যে ক্যাপাসিটার খেয়াল করুন, এই যে ক্যাপাসিটার ক্র্যাশ করেছে, ভেতর থেকে মাল মেডিসিন সব বের হয়ে গেছে, এ কারণে ফ্যানটি চলছে না। দেখেন ক্যাপাসিটারের কি অবস্থা, ভেতরে যা ছিল সম্পূর্ণ বের হয়ে গেছে, হাত দিয়ে না ধরাই ভালো, চুলকাবে। তো আমরা ক্যাপাসিটার খুলব এবং সিরিজ কর্ড ব্যবহার করে চেক করব ভেতরের কয়েল ঠিক আছে কিনা। যদি কয়েল ঠিক থাকে তাহলে ক্যাপাসিটার পরিবর্তন করে দিলেই ফ্যান চলবে। ফ্যানের ভেতর থেকে 3টি লিড বের হয়েছে, কমন ক্যাবেল, রানিং এবং স্টার্টিং। অর্থাৎ রানিং কয়েল এবং স্টার্টিং কয়েল হতে যে 4টি লিড বের হয় তার থেকে রানিং এবং স্টার্টিং মিলিয়ে একটি কমন ক্যাবেল বা একটি কমন লিড বের করা হয়েছে। আর দুটি হলো রানিং এবং স্টার্টিং। দেখেন আমি ক্যাবেল কেটে নিচ্ছি। দেখেন এখানে 2.5 মাইক্রোফ্যারাড ক্যাপাসিটার ছিল, আমরা 2.5 মাইক্রোফ্যারাড একটি ক্যাপাসিটার ব্যবহার করব বা এখানে ফিটিং করব। দেখেন ক্যাপাসিটারটি কিভাবে নষ্ট হয়ে গেছে, ভেতর থেকে এর যা মেডিসিন ছিল তা বের হয়ে গেছে। তো আমরা চেক করব, যেহেতু 3 তারে কানেকশন, আমরা কমন প্রান্ত ধরছি এবং রানিং ধরছি। দেখেন হালকা সিরিজ ল্যাম্প জ্বলছে এবং ডাউন রড আস্তে আস্তে কাঁপছে, এবং আমি রানিং এবং স্টার্টিং দুই সাইড ধরছি। দেখেন আমি সিরিজ বাল্ব আপনাদের দেখাচ্ছি, 40 ওয়াটের যে বাল্ব, এই যে দেখেন হালকা জ্বলছে, অর্থাৎ কয়েল ভালো রয়েছে। দেখেন আমি রানিং কয়েল চেক করলাম, এ পর্যায়ে স্টার্টিং কয়েল চেক করছি, এই যে দেখেন স্টার্টিং কয়েল জ্বলছে। তো এই পর্যায়ে দেখেন আমি আবার চেক করছি, হালকা কাঁপছে ডাউন রড। তো কোনো প্রকার বডি রয়েছে কিনা তাও আমি চেক করছি, দেখেন কোনো বডি নেই, কোনো প্রকার বডি নেই, কয়েল সম্পূর্ণ ভালো রয়েছে, শুধুমাত্র ক্যাপাসিটার ক্র্যাশ করেছে, এ কারণে আমরা ক্যাপাসিটার পরিবর্তন করে দেব। দেখেন এই যে 2.5 মাইক্রোফ্যারাডের একটি ক্যাপাসিটার যা আমি এখানে ফিটিং করে দেব। তো সিরিজ ল্যাম্প না থাকলে যদি মিটার থাকে, মাল্টিমিটার বা ক্লিপ অন মিটার, তা ব্যবহার করেও আপনারা কয়েল চেক করতে পারেন। দেখেন আমি ক্যাপাসিটার ঠিক যেইভাবে ছিল ওইভাবে ফিটিং করে দিচ্ছি, এবং এই যে এই ক্যাবেলটি হচ্ছে কমন ক্যাবেল। তো আমরা কি করব, সিরিজ কর্ড ধরে একটু শর্ট দিয়ে দেখব ফ্যান ঘোরে কিনা। দেখেন চেক করছি কমন এবং রানিং, দেখেন ফ্যান ঠিক রোটেশনে ঘুরছে। এই যে আমি আবার শর্ট দেব, চেক করব। দেখুন আমি আবার চেক করছি কমন ক্যাবেল এবং রানিং যে প্রান্ত, এই যে দেখেন চলছে। আমি ডাউন পাইপের ভিতরে দুটি ক্যাবেল ঢুকিয়ে ক্যাপাসিটারের রানিং প্রান্ত এবং কমন প্রান্ত সংযোগ করে আমার কাজ শেষ করব। দেখেন কিভাবে ক্যাবেল ঢুকিয়েছি, ঠিক যেভাবে রানিং প্রান্ত ছিল প্রথমেই আমি ধরে নিয়েছিলাম যেখানে ক্যাবেল সংযোগ করা ছিল সেটাই মূলত রানিং প্রান্ত। যদি রানিং প্রান্তে আমি সংযোগ না করে স্টার্টিং প্রান্তে সংযোগ করি তাহলে ফ্যান উল্টা রোটেশনে ঘুরবে। দেখেন এখানে টিউব দেওয়া রয়েছে, এই কারণে অ্যাম্পিয়ার টিউবের প্রয়োজন নেই। দেখেন আমি সংযোগ করে দিয়ে টেপিং করে দিচ্ছি। তো যারা একেবারেই প্রফেশনাল নয় তারাও যদি চেষ্টা করেন ঠিক যেইভাবে ছিল ওইভাবে আপনারা ক্যাবেল সংযোগ করে দেবেন তাহলেই চলবে। তাছাড়া পূর্বের কিছু ভিডিওতে আমি দেখিয়েছিলাম কিভাবে ফ্যানে ক্যাপাসিটার সংযোগ করতে হয়, তো চাইলে ওই ভিডিওগুলি আপনারা দেখে নিতে পারেন, যার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্স এবং এন্ড স্ক্রিনে দিয়ে রাখব। দেখেন আমি ক্যাপাসিটার জাম করে দিচ্ছি। তো এই পর্যায়ে একটু চেক করতে হবে, আমি কাজটা করলাম তাও আপনাদের সাথে শেয়ার করছি। তো শুধুমাত্র ক্যাপাসিটার গলে যাওয়ার কারণে ফ্যানটি অকেজো হয়ে পড়েছিল, আমি দেখেন চেক করছি, সুইচ অন করছি, দেখেন চলছে। সিলিং ফ্যান
সঠিক রোটেশনে চলছে। অবশ্য আমি সিরিজ কর্ড ব্যবহার করে বা সিরিজ ল্যাম্প ব্যবহার করে চালাচ্ছি। যদি প্যারালাল সার্কিটে দিই বা প্যারালাল সকেটে দিই এর থেকে বেশি ঘুরবে। তো এই পর্যায়ে যেহেতু ক্যানোপি ভাঙা ছিল, আমি দুটি ক্যানোপি এখানে ফিটিং করে দিয়েছি। দেখেন সুন্দরভাবে আমি মেরামত করতে পেরেছি। আজ এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন।